হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু প্লে স্টোরিবো চ্যানেল। আজকে প্লে স্টোরিবো চ্যানেলে আমরা যে অ্যাপ্লিকেশন দেখব সেটি হচ্ছে বিডি ট্রেন ইনফো। বিডি ট্রেন ইনফো হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজেই বাংলাদেশের যে ট্রেনগুলো আছে সেগুলো সকল সময় হচ্ছে বিভিন্ন জেলা টু জেলা যে সময়সূচিগুলো আছে আপনি খুব সহজেই জানতে পারবেন। এছাড়াও বিভিন্ন টিকিটের যে মূল্য তালিকা আছে সেটাও আপনি জানতে পারবেন। তাছাড়া এসএমএসের মাধ্যমে টিকিটিং যে প্রসেস আছে সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন। তাছাড়া অনলাইন টিকিটিং করার জন্য প্রসেস সেটাও আপনি জানতে পারবেন। তো আমি যদি এছাড়া আরও অন্যান্য ইনফরমেশন আছে যেগুলো হয়তো লেস ইম্পর্টেন্ট, বাট হচ্ছে যে মূল যে গুরুত্বপূর্ণ জিনিস আমি এখানে যেটা মনে করছি সেটা হচ্ছে যে ট্রেনের যে সময়সূচিগুলো আছে সেটা আপনি একদম দেখেন। এখানে ট্রেনের যতগুলো শিডিউল আছে, যে একদম কতগুলো জেলা থেকে ট্রেনগুলো চলতেছে সবগুলো ট্রেনের একদম তালিকা দেওয়া আছে, যে কোন জেলা থেকে কোন জেলা আপনি কোথা থেকে আপনি জার্নি শুরু করবেন এবং কোথায় থেকে আপনার জার্নি শেষ করবেন সেই সম্পর্কে এখানে দেওয়া আছে। তো আপনি ধরেন যে আমরা শুরু করব স্ট্যান্ডার্ড ডাটা ধরে, যে আমি ঢাকা টু চিটাং যাতায়াত করবো, ঢাকা। এরপর আমি দিলাম যে এখানে চট্টগ্রাম যাব। এরপর আমি সার্চ দিলাম যে আসলে ঢাকা টু চট্টগ্রাম কোন কোন ট্রেন আছে এবং কোন কোন শিডিউল, সেটা আমরা খুব সহজে জানতে পারবো। ফার্স্ট যদি দেখি যে সোনার বাংলা কমিউটার, সেটা হচ্ছে আপনার সকাল 7টা বাজে ছাড়বে, পৌঁছাবে দুপুর 12টা 40 মিনিট, বন্ধের দিন হচ্ছে শনিবার। এইভাবে আপনার প্রত্যেকটা ট্রেনের সুবর্ণা এক্সপ্রেস সেটা কবে ছাড়বে, কখন যাবে, কখন পৌঁছবে, কবে বন্ধের দিন, এইভাবে যতগুলো ট্রেন আছে ঢাকা টু চট্টগ্রামের সবগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, এইভাবে আপনি যদি লোকেশন চেঞ্জ করেন, যে না আমি আরেকটা দেখবো নাটোর ট্যুর, আপনি যাবেন যে নাটোর টু ঢাকা, আপনি যদি এটা দেখেন তাহলে এইভাবে সার্চ করে দেখেন যে নাটোর টু ঢাকা যে একতা এক্সপ্রেস, তারপর হচ্ছে যে লালমনি এক্সপ্রেস, তারপর হচ্ছে আপনার দ্রুতযান এক্সপ্রেস, এই ধরনের বাসগুলো সেখানে ট্রেনগুলো এখানে সবগুলো দেখাবে। এইভাবে আপনি খুব সহজেই খুব ইজিলি আপনার সবগুলো ট্রেনের শিডিউল কখন ছাড়বে, কখন আসবে সবগুলো জানতে পারবেন। ইভেন আপনি যদি লাইভ ট্রেন ট্র্যাকিং, যে এই ট্রেনটা এখন এই মুহূর্তে কোথায় আছে সেটা যদি জানতে চান, অনেক সময় আমরা রওনা দেওয়ার আগে চিন্তা করি যে এই ট্রেনটা আমি পাবো কিনা, ধরতে পারবো কিনা, বা এই মুহূর্তে কখন আসে বা দেরি হবে কিনা, সেগুলো যদি জানতে চান তাহলে এখানে আপনি যদি ক্লিক করেন লাইভ ট্রেন ট্র্যাকিং, সেখানে একটা এসএমএস মাধ্যমে, এটা হচ্ছে চার্জ করবে আপনাকে। এসএমএস আপনি সেন্ড করতে পারেন, অটোমেটিক একটা এসএমএস আপনার এখন চলে আসবে, যে আপনি জানতে পারবেন যে ট্রেনটা এখন কোথায় আছে। এইটা হচ্ছে একটা প্রসেস। এছাড়া আপনি যদি জানতে চান যে আপনি ট্রেনের টিকিটগুলো আপনি জানতে চাচ্ছেন, টিকিটের যে মূল্যটা, এটা কি গেল এসএমএসটা মনে হচ্ছে যে যায়নি। আমি আবার একটা এসএমএস সেন্ড করি, সেটা হচ্ছে যে ঢাকা টু হচ্ছে আপনার চট্টগ্রাম যে কোনো একটা ট্রেন দেখি আমরা এখন, ওর শিডিউলে কী অবস্থা, লাইভ ট্র্যাকিং সেন্ড। এসএমএসটা চলে আসার কথা, যাই অন্য কোনো ঝামেলার জন্য হয়তো এসএমএসটা আসতেছে না এই মুহূর্তে। আরেকটা জিনিস আমরা যেটা দেখতে পারি, যে টিকিটের মূল্য যেটা, হ্যাঁ, তো টিকিটগুলোর যে আসলে কী প্রাইস, কোন ট্রেনের কী প্রাইস সেটা আমরা দেখতে পারি একদম। বা এখানে যদি আমরা দেখি, যেখানে যে এসএমএসগুলো একটু দেরি হয়েছিল এই জন্য চলে আসছে ভিউ 2টা এসএমএস। আমরা যদি দেখতে চাই সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আপনার ঢাকা লেফট 7টা, তারপর হচ্ছে আপনার হচ্ছে যে এখন হচ্ছে মিরেশ্বরাইয়ের কাছাকাছি আছে, নেক্সট স্টপ মিরেশ্বরাই, নেক্সট স্টপ চিটাং 11টা ভিতরে বসে যাবে। এইভাবে আপনি সবগুলো এসএমএস পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এরপর আমরা এই অ্যাপ্লিকেশন আরেকটা জিনিস যেটা দেখতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ভাড়াগুলো, যে আমরা আসলে ভাড়াটা দেখতে চাই ঢাকা টু, আমরা আপনার সেই স্ট্যান্ডার্ডে দেখি। আমরা যাব ঢাকা টু আপনার হচ্ছে যে চট্টগ্রাম সার্চ দেখেন, একদম মানে দ্বিতীয় শ্রেণীর ভাড়া 90 টাকায় শুরু করে 1179 টাকা পর্যন্ত, এসি বাস শ্রেণীর ভাড়া পর্যন্ত সবগুলো ভাড়া এখানে দেওয়া হচ্ছে। আপনি আপনার পছন্দময় এখান থেকে পছন্দ অনুযায়ী এখান থেকে আপনার শ্রেণীটা সিলেক্ট করে নিতে পারেন। তো এই জন্য আসলে ট্রেনে ট্রাভেল করার জন্য এটা একটা খুব গাইডলাইন মূলক অ্যাপ্লিকেশন। আপনি খুব সহজে এখানে ট্রেনের যে শিডিউল বা হচ্ছে ট্রেনের যে টিকিটের মূল্য, কোন জেলা টু কোন জেলা যাবেন না, এইগুলো আপনি খুব সহজে, যারা আসলে ট্রাভেলিং করেন মানে শিডিউল, যে আপনার বাড়ি ছাড়াও আপনি অন্য অন্য জায়গায় ঘুরতে যান, তাদের জন্য খুব উপকারী একটি অ্যাপ্লিকেশন। আপনি এখান থেকে দেখে খুব সহজেই প্রসেসটা জানতে পারেন। এরপরে এসএমএস টিকিটিং যেটা যদি আমরা দেখি, সেগুলো হচ্ছে এসএমএস টিকিটিং প্রসেস কীভাবে করতে হবে, রেজিস্ট্রেশন কীভাবে, সেগুলো এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে অনলাইন টিকিটিং, ট্রেন টিকিটিং এখানে দেওয়া আছে। এই অনলাইন সেবা আছে, নির্দেশিকা আছে, এগুলো আপনি দেখে নিতে পারেন, বিভিন্ন ধরনের ইনফরমেশন কাজে লাগবে। তো মূলত হচ্ছে যে ট্রেনের সময়সূচি এবং ট্রেনের টিকিটিংয়ের মূল্য এবং হচ্ছে অনলাইন টিকিটিং রেজিস্ট্রেশন যে প্রসেস, সেই যে তথ্যগুলো আপনি এখান থেকে জানতে পারবেন। খুব উপকারী একটা অ্যাপ্লিকেশন যারা ট্রেনে ট্রাভেল করতে চান। ধন্যবাদ সবাইকে।